প্রতিমা, তুমি কোথায় ছিলে? আমার তো জ্বর, সর্দি, কাশি, ঠান্ডাইতে আমি উঠ বসে বসে আমি তোমার কথা ভাবছিলাম। তুমি এত দেরিতে এসেছো, ডাক্তারের কাছে ফোনটা করতেও পারছি না। আমি আমার পাশের একটি বান্ধবীর কাছে গিয়েছিলাম, কারণ তার খুব বিপদ হয়েছে, তাই আসতে একটু দেরি হলো। আমার ছেলের গাড়ি করে কি নিয়ে যাবে? সাহেব, তুই কি তোর বাবাকে নিয়ে একটু ডাক্তারখানায় যাবি? তোর বাবার শরীর খারাপ। হ্যাঁ মা, আমার কাজ হয়ে গেছে, এবারে আমি বাবাকে নিয়ে ডাক্তারখানায় বেরোবো। আপনাকে ডাক্তার বাড়ি না পেয়ে আপনার ঘরে আমি চলে এলাম। কিছুক্ষণ আগে আমি ডাক্তারখানা বন্ধ করে বাড়িতে চলে আমি আর বাবাকে কি একা নিয়ে আসবো? হ্যাঁ হ্যাঁ, আপনি আপনার বাবাকে নিয়ে চলে আসুন। বাবা, ডাক্তারবাবু ডাকছে, তুমি এসো। হ্যাঁ বাবু, তাড়াতাড়ি চল। হ্যাঁ বাবা, তুমি আমার হাত ধরে চলো। আপনার শরীরের প্রবলেম কি? ডাক্তার বাবু, আমার এত কাশি, ঠান্ডা লেগে জ্বর, মাথা ব্যথা ও সর্দিও হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আপনাকে আমি কিছু ওষুধ দিচ্ছি, খেলে 2-1 দিনের মধ্যেই সেরে যাবে।